3, 4. আসসালামু আলাইকুম। প্রথমে আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছে ইমরান, অপোতে সার্ভিসে আছি। তো আসলে ছোটখাটো পশু পাখির শখ আছে, যার কারণেই আজকে আপনাদের সাথে আমাদের যে পাখির খামার আছে বা এভিয়ারি আছে ওটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে ব্লগিং সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই বা কোনো ধরনের কোনো নলেজ নাই যে কিভাবে আসলে পারফেক্টলি একটা ব্লগ করতে হয়। জাস্ট শখের বসে ট্রাই করতেছি। আর আমি মনে করি যে না, আমরা যে জিনিসটা করতেছি এই জিনিসটা আসলে শেয়ার করা উচিত সবার সাথে, পাশাপাশি এটাকে ডেসক্রাইব করা উচিত, যাতে আরেকজন এটা থেকে ইন্সপাইরেশন পেয়ে হয়তো বা নতুন কিছু একটা করার চেষ্টা করে। তো এই বলেই শুরু করতেছি। অলরেডি আপনারা ভিডিওতে দেখছেন যে আমাদের এভিয়ারিটা খুবই ছোট, বাট এটা আসলে প্রথমে আরো বেশি ছোট ছিল। আজকের ব্লগ ওয়ানটা হচ্ছে বেসিক্যালি আমাদের এভিয়ারির কিভাবে যাত্রা শুরু হয়েছিল সেই স্টোরিটা নিয়ে। অ্যান্ড নেক্সট ব্লগগুলোতে আমরা আমাদের প্রত্যেকটা পাখির কিভাবে আমরা পরিচর্যা করি, পাখিকে কি খাইতে দিই, কিভাবে ভালোভাবে ব্রিডিং করানো যায়, এইসব জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন। ঠিক আছে, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের এই এভিয়ারিটার যাত্রা আসলে শুরু হয়েছিল 2020 সালে। 2020 সালে আমার বিয়ের পরপরই। এর আগেও আমার পশু পাখির প্রতি ফ্যাসিনেশন ছিল, বাট সময় সুযোগে হয়ে ওঠে নাই, আর হচ্ছে ফ্যামিলি থেকে ওই ধরনের সাপোর্ট পাই নাই। এর আগে কবুতর পালছিলাম, তারপর হচ্ছে আপনার খরগোশ, বিড়াল, এই ধরনের জিনিসগুলো টুকটাক কিছুদিনের জন্য পালতাম। এরপর আবার দেখা যেত সেল করে দিচ্ছি বা মারা যাচ্ছে বা টেক কেয়ার করতে পারতেছি না, যার কারণে আসলে বড়ভাবে কোনো কিছু করা হয় না। তো আমার বিয়ের পরে যখন আমি কুমিল্লা ছিলাম জব পারপাসে, তখন বেসিক্যালি শখ হয়েছে যে না, একজোড়া পাখি পালি আবার শুরু করি। তো পরে একজোড়া বাজরিকার পাখি নিয়েছিলাম, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই পেয়ারটা ছিল হচ্ছে আমার ফার্স্ট বাজরিকারের পেয়ারটা। এটা দিয়ে হচ্ছে প্রথম ইমরান এভিয়ারির যাত্রা শুরু হয়। এটা থেকে অলমোস্ট আমরা 4-5টার মতো বেবি পাইছি। এরপরে ফিমেলটার একটু চর্বি বেড়ে যাওয়াতে অলমোস্ট আজকে 1 বছর ধরে কোনো ব্রিডিংয়ে নেই। রিসেন্টলি হয়তো আবার ব্রিড করবে। ঠিক আছে, তো এটা ছিল আমাদের প্রথম পাখি। এটা থেকে আসলে পাখিপালা শুরু হয়। আর এই পাখিটা থেকে বেসিক্যালি যখন এই বাচ্চা করছিল প্রথমবার, এরপরে আমার আগ্রহ জাগে পড়ালেখা করি এগুলো নিয়ে, ঘাটাঘাটি করার পরে শুধু ভালো টেক কেয়ার করতে হয়, এই ধরনের নলেজগুলো গেদার করি। দেন এই পাখিটার সাথে সাথে আমরা আরেকটা পাখির পেয়ার নিয়েছিলাম, সেটা হচ্ছে এই পাখিটা। এটা হচ্ছে আমার ফার্স্ট কোকাটেল পেয়ার। এই যে গ্রে কালারের যে পাখিটা দেখতেছেন, এর নাম হচ্ছে মন্টু। ঠিক আছে, আর এটার নাম হচ্ছে মিঠু। এটা হচ্ছে আমার টেম বার্ড। এটা শীষ দিতে জানে, মিঠু বলতে জানে। এটা হচ্ছে আমার ফার্স্ট কোকাটেল পেয়ার। এরপরে আমরা এই পেয়ারটা নিই। এই পেয়ারটা হচ্ছে আমার ওয়ান অফ দ্য বেস্ট পেয়ার, যেটা থেকে অলমোস্ট 4-5 বারের মতো আমরা বেবি পাইছি। প্লাস এখনো এটা রিসেন্টলি বাচ্চা তোলার পরও এখানে ডিম নিয়ে বসে আছে। একটা হচ্ছে লুটিনো আর একটা হচ্ছে গ্রে। এটা হচ্ছে আমার লুটিনো যে পাখিটা আছে, এই পাখিটাও আমার টেম পাখি। দেন আমরা এই যে লুটিনোর এই পেয়ারটা নিয়েছিলাম। এইভাবে টোটাল 3-4 জোড়া পাখি আমরা নিছি। নেওয়ার পরে আমরা মোটামুটি পাখির অ্যানালাইসিসটা অনেক বাড়াই দিই এবং আস্তে আস্তে পাখি পালা শুরু করি। আর লাভ বার্ডের মধ্যে এটা হচ্ছে আমার ফার্স্ট পেয়ার আর ওয়ান অফ দ্য বেস্ট পেয়ার। নট অনলি ফার্স্ট অ্যান্ড বেস্ট, স্টিল নাও আমরা এখন পর্যন্ত আমার কাছে টোটাল 6 জোড়া লাভ বার্ড আছে, বাট অনলি এই পেয়ারটা থেকে রেজাল্ট আসতেছে। আর এই পেয়ারের বেবি হচ্ছে এইগুলা এখন পর্যন্ত পাইছি। এখনো ডিম আছে, ওগুলো থেকেও আশা করি রেজাল্ট ভালো আসবে। আর এই যে পাখিগুলো দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে আমার এখানকার ব্রিড। এই যে এগুলো সবগুলো হচ্ছে লাস্ট 2 ইয়ারে
আমাদের এখান থেকেই ইন্ডিয়ান এভিয়ারি থেকে হচ্ছে ব্রিডিং করে ব্রিড গুলো বেরিয়েছিল, সব আমাদের এখানকার ব্রিডও আমাদের এখানকার। প্লাস আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো পাখি সেল করিনি, প্রত্যেকটা পাখিকেই ছোট থেকে এই পর্যন্ত নিয়ে আসছে। আর বর্তমানে এই মাসে আমাদের যেই পাখি বেবিগুলো আমরা পাইছি এগুলো হচ্ছে এইগুলো টোটাল 5টা বেবি আমরা এই মাসে আমরা হচ্ছে যে কোকাটেল থেকে পাইছি। আর বাজরিগারেরও কিছু বেবি আছে, এই যে এখানে কিছু এখানে একটা বেবি আছে, আরগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এখানে আছে 2টা। বাজরিগার থেকে মোটামুটি টেক কেয়ার ছাড়াই ভালো একটা রেজাল্ট আসে, বেশি তেমন একটা টেক কেয়ার করতে হয় না। এই ধরনের কোনো বিজনেস প্ল্যান বা সেল করার কোনো মেন্টালিটি এখনো আমাদের নাই, বা ইন ফিউচার আদৌ আসলে যদি এভাবে পাখি বাড়তে থাকে হয়তো আসতে পারে, কিন্তু আসলে এখন মেনটেনেন্সটা অনেক টাফ হয়ে যেতেছে। বাট আমাদের প্রথমে কোনো ইন্টেনশন ছিল না যে আমরা পাখি বিজনেস করব। আমার শখ ছিল হচ্ছে যে জাস্ট শৌখিনতার কারণে পাখি পালবো। বাট এরপরে আসলে ডে বাই ডে যখন পাখি বাড়তেছিল আমিও তাদের জন্য স্পেস বাড়াইতেছিলাম। এখন বর্তমানে এই যে যেমন এই খাঁচাটা, এটাতে অলমোস্ট 15 জোড়া পাখি পালা যায়, অলমোস্ট 15 জোড়ার উপরে পাখি আছেও, লাভবার্ড আর বাজিগার মিলে। দেন এই খাঁচাগুলো বাড়াই, দেন আবার এই সাইডে এইগুলো বাড়াই, দেন এই বড় খাঁচাগুলো নিই। রিসেন্টলি আমি এই 5টা খাঁচা হচ্ছে নতুন নিছি। এই 5টা খাঁচা আমি রিসেন্টলি টাঙ্গাইল আছি, এখন আমি টাঙ্গাইলে আসার পরে নিয়েছি আর কি। এখন আরো কিছু খাঁচা লাগবে, ওই যে নতুন 5টা বেবি আসছে এগুলোর জন্য খাঁচা লাগবে। তো ডে বাই ডে আসলে মেনটেনেন্সটা আমার জন্য অনেক টাফ হয়ে যেতেছে। সো আই থিঙ্ক সামনে হয়তো ফিউচার আমরা সেলিং এ নামবো। তো 1 জোড়া থেকে শুরু করে আজকে বর্তমানে আমার কাছে প্রায় 40 পেয়ারের মতো পাখি আছে। হোপসো সামনে আরো বাড়বে। আর দোয়া করবেন সবাই যেন আমরা ইন্ডিয়ান এভিয়ারিকে আরো আগায় নিয়ে যেতে পারি। ইন ফিউচার আমরা আরো কিছু আপডেট দিব, প্রত্যেকটা স্পেসিফিক পাখির আপডেটগুলো আমরা দিব, কিভাবে টেক কেয়ার করতেছি আমরা, কিভাবে তাদেরকে দিয়ে পারফেক্ট ব্রিডিং করাইতেছি, কি করলে আপনার পাখি ভালো সুস্থ থাকবে। আল্লাহর রহমতে একটা জিনিস আমি বলতে পারবো, সেটা হচ্ছে যে আমি মানে যখন থেকে পাখি পালতেছি এখন পর্যন্ত আমার মিসগাইডের কারণে কখনো কোনো পাখি মারা যায়নি, এটা আল্লাহর রহমত। ঠিক আছে, এটা আমি আমার ক্রেডিট দিব না, আল্লাহরও ইচ্ছা আছে, প্লাস আমারও টেক কেয়ার ছিল তাদের প্রতি, যার কারণে আমার এখন পর্যন্ত কোনো পাখি মিসগাইডের কারণে মারা যায় নাই। আর আমি ওদের সিড মিক্সটাও সম্পূর্ণ নিজের হাতে বানাই, প্লাস হচ্ছে সফট ফুড, এগ ফুড, শাকসবজি নিয়মিত আমি তাদেরকে প্রসেস করে দিই। সো দোয়া করবেন সবাই। আর ইন ফিউচারে হয়তো আপনাদের সাথে আরো অনেকগুলো ব্লগ নিয়ে আসবো, যদিও এই ব্লগটা কেমন হয়েছে আমি জানি না। তো এটা শুরুতে আমি সরি বলে নিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্লাস ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। স্টে টিউন। থ্যাংক ইউ। খুদা হাফেজ।